বন্ধুরা, আমি আগে কেন কথা বলছি সেটা তোমরা ভাবছো তো। কারণ আমি যে তোমাদের জন্য আজকে একটা মজাদার হাসির ভিডিও নিয়ে এসেছি, আমি ভিডিওটার শেষ প্রান্তে গিয়ে কিচ্ছু বলতে পারিনি, কারণ আমার লোডশেডিং হয়ে গেছে। তোমরা দেখবে পুরো ব্ল্যাক হয়ে গেছে, যার জন্য আমি তোমাদের বলে দেওয়ার জন্য, কারেন্ট আসলে পরে তোমাদের বলে দেওয়ার জন্য আসলাম। তো তোমাদের জন্য আজকে একটা প্রচণ্ড হাসির ভিডিও আমি রেখেছি। আমি তো ভীষণ হেসেছি, ভীষণ নিজে হেসেছি। আমি ভিডিও কি করব তোমরা দেখতেই পাবে হয়তো ভিডিওর মধ্যে। তো ফার্স্ট চ্যালেঞ্জ করেছি আমার মায়ের সাথে, আর প্র্যাঙ্কটা আর কি করেছি মায়ের সাথে, আর ফানি ভিডিও বলতে পারো। তো দেখো তোমাদের কেমন লাগে আমার ভিডিওটা, এইটুকু বলার জন্যই আমি আসলাম। তো কথাটা লাস্টে আর না দিয়ে ফার্স্টেই তোমাদেরকে বলে দিলাম। তোমরা দেখো কীরকম এনজয় করো কি না, ভালো লাগলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, আবার চলে আসলাম আজকে তোমাদের কাছে। মাকে নিয়ে এসেছি আজকে, কেন আজকে একটু তোমাদের সাথে জাস্ট গল্প করব, তার মাঝে মাঝে কিছু করার চেষ্টা করব, দেখি পারি কি না, জানি না পারবো কি না। তো আমার এক বন্ধু আমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটাকে নিয়ে কিছু কথা তোমাদের বলবো। মজাদার কমেন্ট, তা মজাদারভাবেই উত্তর দেব। তার আগে বলি, আমার ভিডিও যদি আমার নন ক্রিয়েটার্স অনেক বন্ধু বা ক্রিয়েটার্স বন্ধুদের ভালো লাগে, বন্ধুরা তোমরা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে চলে যাবে, অলটা ক্লিক করে দিলে পরে। তো যাই হোক, তো বন্ধুরা রিকোয়েস্ট ভিডিও তো আমি মোটামুটি রোজই তোমাদের দেখাই। একটা খুব মানে বেশি হলে হয়তো মিস হয় একদিন দুদিন, তো আমি তো ভিডিও বেশি ওগুলি করি তোমাদের কাছে। তো আমার ভিডিওতে আমার বেলি মেসেজে আমার এক বন্ধু আমাকে লিখেছে যে আপনার পেটটা এত বড়, পেটে কি গ্যাস আছে? তো হ্যাঁ, সত্যি সত্যি বন্ধু, আমার পেটে না খুব গ্যাস আছে। কি করি বলো তো, আমি কি করে গ্যাসটা বার করি? তো আমি গ্যাসটা তো বার করতে চাই, কিন্তু আমার তো কিছুতেই গ্যাস বের করতে পারছি না। তো আজকে কি এখানে বসে বসে গ্যাসটা বার করার জন্য ফাট করবো নাকি কিছু? তোমরা কি দেখতে চাও নাকি ফাট চ্যালেঞ্জ কিছু? তো মা কিন্তু বুঝতে পারছে না ফাট কি, ঠিক আছে? মা ফাট মানে জানো, মা বুঝতে পারছে না ফাট কি। তবে মা রিয়াকশান শুরু হবে একটু পরে হয়তো। তো দেখা যাক আমি কি করি আজকে। মাকে তো নিয়ে বসেছি, মা ভাবছি যে ফাটটা আবার কি জিনিস। যাই হোক, ফাট তোমরা অনেকে কেন সবাই জানো। আমি বাংলা প্রচলিত শব্দটা আর বলতে চাই না। তো ফাট চ্যালেঞ্জ না, যাই হোক, আমি একটু মাকে নিয়ে যেহেতু বসেছি, ব্যাপারটা একটু অন্যরকমই করার চেষ্টা করছি আর কি। যেহেতু তো পেটে তো আমার প্রচুর গ্যাস। উফ বাবা, সত্যি সত্যি কথা বিশ্বাস করো, আমার পেটটা কিছুতেই ফলা কমাতে পারছি না। কি করলে যে আমার পেটটা কমবে? আমার কত শখ করে ভালো ভালো ড্রেস পরা, আমার জিন্স প্যান্ট পরে আছে, পেটে আর আসছে না। এত গ্যাস জমেছে। এই শুরু হলো গল্প করার জন্য হ্যাঁ বন্ধুরা, আমার আজকে আমি পেটের গ্যাসটা কিন্তু একটু বার করব বন্ধুরা। যাই না তোমাদের ভালো লাগবে কিনা, আমার তো হাসি পাচ্ছে। দেখো না কি করছে। তো কি করবো বলো বন্ধুরা, পেটে তো প্রচুর গ্যাস, সেজন্য এতটা না মা। তোর কাছে তোরটা গন্ধ সুগন্ধ লাগতে পারে, আমার কাছে সেটা লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমার সত্যি কথা পেটে আমার এমনিতেই সত্যি সিরিয়াসলি ভীষণ গ্যাসের প্রবলেম আমার, কিন্তু কি করব বলো। ওকে দেখো আবার আসলো একটা। কি বসো মা, কি করবো? ভালো লাগে। ও বুঝে গেছে ফাট মানে, তাহলে বুঝেছো মা, ফাট মানে হচ্ছে পাদ।
তো যাই হোক, সারাদিন এরকম পাতলে কি করে চলে? সব সময় যদি না সারাদিন মোটেও করি না, তাহলে কি আমার পেটটা ফোড়া থাকতো বলো? হ্যাঁ হ্যাঁ, সারাদিন করলে কি আমার পেটটা তাহলে তো কমে যেত। আমার পেটে প্রচুর গ্যাস, প্রচুর প্রচুর। পাম্প কি করে কি করে ওই দেখো আবার পায়খানা করে দিস না, আবার দেখিস কেন আওয়াজের যা আমার নিজেরই হাসি পাচ্ছে। ওই দেখো বন্ধুরা, ওই দেখো দেখো দিচ্ছে ঘরে। ও বাবা আমার দাবি। আজকে আমি ভাবলাম আমার এই বন্ধু যে কমেন্ট করেছে, সত্যি একটা ফাটাফাটি কমেন্ট করেছে আমার পেটে কি গ্যাস আছে কিনা। সত্যি আমার পেটে প্রচুর গ্যাস। দেখি আমি ভাবছি তখন যে দেখি তো আজকে এই গ্যাস, পেটে গ্যাসটা নিয়ে একটা কিছু করা যায় কি না। তো একা একা বসে তো ফানি টাইপের কিছু করা যাবে না। না কটা হয়েছে মা? 3-4 না 3-4টে যায়নি। আমার তোমার পেট ডলতে হয়, পেট ডলে ডলে বার করছি, পেট ডলে ডলে বার করছি। ওই তো আবার এসে গেছে, আবার এসে গেছে। আমি কি কথা বলবো? দেখো আমার মার অবস্থা দেখো। ও মা, এইদিকে তাকাও। আরে ওদিকে তাকিয়ে তোরটা তোর গন্ধ ভালো লাগতে পারে, তোর সুগন্ধ ভালো লাগতে বন্ধুরা পারে। তোমাদের হাসি লাগছে কিনা আমি জানি না, আমার মার অবস্থা দেখো। আমার বমি এসে যাচ্ছে। বন্ধুরা আমার আমার আমি জানো তো আমার পা ধয় না বলে, মানে পা ধয় না বলে আমার একজন দুঃখ প্রকাশ করেছিল একদিন, যে কি ব্যাপার একদিনও তো তোমার কোনো আওয়াজ শুনতে পাই না। শুনিয়ে দিস। হ্যাঁ, তার চোখে আজকে আমি হয়তো অনেক বিষ হয়ে গেছি। ঠিক আছে, সে এখন আমাকে আর পছন্দ করে না, এখন আর তার চোখে আমি এখন অনেক বিষ হয়ে গেছি। সে আমাকে বলেছিল কি ব্যাপার তোমার তো একদম একটা আওয়াজ শুনতে পাই না। সব কিছু স্মৃতি হয়ে রয়েছে বন্ধুরা। তো যাই হোক, সব স্মৃতিকে ভুলে গিয়ে তবু একটু হাসি মজা করি, তোমাদের সামনে আসি। তো আমার এক বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা নিয়ে আমি একটু হাসি মজা করার জন্যই আজকে আসলাম। রোজ তো তোমাদের সাথে রিকোয়েস্ট ভিডিও করি, নিজের দুঃখ জানাই, তাই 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 না বলো? তা আমি কি করবো বাবা? ছাড় তো ছাড়, ছাড় এই ও হাসছে না দেখো। মা তুমি একটা দাও না। মা, ও মামা, বন্ধুরা আমার মার অবস্থা দেখো। আসো এখানে দেখো, তোমাকে দেখাচ্ছে না ক্যামেরায়। আর তুমি বলো আমার গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না বলো? এই বিচ্ছিরি গন্ধ ঘরে বসা যায় কারো পাতের সামনে। আমাকে বলে কি তুই এত জোরে জোরে বাদিস, ছেলেরা এত জোরে জোরে বাঁধে না। উড়ে বাবা কি অবস্থা। বাবা মাকে তো সব সহ্য করতে হয় গো মা। হ্যাঁ, মা হয়েছে কি করতে, যদি মেয়ের পাদের আওয়াজ নাই সহ্য করতে পারো? ও একেবারে এখনো মেয়ের পাদের আওয়াজ, মেয়ের তো বন্ধুরা আর সহ্য করতে পারছে না, এবার বমি টমি করে দেবে। ঠিক হয়ে বসো মা, তোমাকে দেখা যাচ্ছে না ভালো করে। ওই দেখো, তো বন্ধুরা প্রথমে তো বোঝেনি কেন নিয়ে বসেছি। তো বলতে পারো ছোট্টর উপরে মার সাথে একটা মজাদার ভিডিও করার চেষ্টা করলাম, হাসলাম প্রচুর। জানি না তোমাদের হাসাতে পারলাম কি না। তো যাই হোক, এটা হচ্ছে
একটা ফাট চ্যালেঞ্জ প্র্যাঙ্ক বলতেই পারো। তো প্র্যাঙ্ক আর কি, মাকে নিয়ে বসে মজাদার করেছি। হ্যাঁ কি মা? আওয়াজ কি? তো আওয়াজ না, এত গ্যাস এত গ্যাস। এক একটা এক এক রকম। তো যাই হোক, আমি তো ভীষণ হাসলাম, তোমরা হাসলে কিনা জানি না। তোমাদের যদি ভালো ওঠো না, বসে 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 শেষ করে নি ভিডিওটা। তারপরে তোমাদের যদি আজকের এই ফাট চ্যালেঞ্জ ভিডিওটা আমি যে মায়ের সাথে বলতে পারো এটা প্র্যাঙ্কই, কারণ মাকে না জানিয়েই বসিয়েছি এটা আমি। হ্যাঁ, মা তো জানে না কিছু, তো প্র্যাঙ্কই বলতে পারো, আবার ফানি ভিডিও বলতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে, আর কমেন্টে জানিও কেমন লাগলো। আমার মনে বাচ্চে দেখো, দেখো অবস্থা, দেখো তোমরা অবস্থা দেখো বন্ধুরা। এই হচ্ছে আমার মা, সারাদিন পর হাসিয়ে খুব সারাক্ষণ রাখে। মার জন্যই মন ভালো রাখি, মার জন্যই বেঁচে আছি, এই হচ্ছে ব্যাপার। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাব আজকে। আমার হয়তো এটা পরম প্রাপ্তি যে ইউটিউবে এসে কিছু মানুষ তো ভালো পেয়েছি, তাদের সাথে তো আমার যোগাযোগ অবশ্যই আছে। আবার অনেক বন্ধু আছে, বোন আছে, তাদের লাইভে গেলে তারা আগেই বলে ওই তো শ্রাবণী দিয়ে এসে গেছে, এই যে বলে না, এটা আমার ভীষণ মনে ভালো লাগে। ওই যে বলে এরকম করে, কেউ বলে আরে তোমার সাথে কি করে যোগাযোগ করবো একটু বলো না, কি করে তোমার সাথে কন্ট্যাক্ট করব, তোমাকে তো আমার ভীষণ ভালো লাগে। কি করে ওখানে তো আমি আমার ফোন নাম্বার দিতে পারি না, আমার তো ওটাই প্রবলেম। তো তোমাদের একটা কথা বলি, তোমরা যদি ফেসবুক চালাও শ্রাবণী চক্রবর্তী, ঠিক আছে, ওখানে আমার ফেসবুক আইডি, ওখানে আমাকে সার্চ করবে, হয়তো পেয়ে যেতে পারো। ইনস্টাগ্রাম করি না, ঠিক আছে। আর ফোন নাম্বার তো আমি এখানে দিতে পারবো না বন্ধুরা। যদি কেউ আমার সাথে যোগাযোগ করো, যদি তোমরা তো বলো খুব ভালো লাগে তোমাদের, কিন্তু এই ভালো লাগাটা আমি আর কারো কাছে ভালো লাগাতে পারলাম না। আমি দোষের ভাগিদার হয়েই রইলাম, কেন কে জানি না। যাই হোক, এটা আমার হচ্ছে কপালের দোষ। তো বন্ধুরা যাই হোক, মামন আজকে আমাকে বলছিল যে কী করে যোগাযোগ করব তোমার সাথে। মামনের লাইভে আমি ঢুকেছিলাম, তো ওর নামও মামন, আমার নামও মামন, ওরও একটা ছেলে আমারও একটা ছেলে। তা মামন আজকে আমাকে বলছিল কী করে যোগাযোগ করব, তোমাকে তো আমার ভীষণ ভালো লাগে, আমাকে বলছে আমারও তোমাকে খুব ভালো লাগে, আমার সবাইকেই ভালো লাগে এখানে। তো মামন তুমি যদি ফেসবুক চালাও, আমি তোমাকে ওখানে লাইভে লিখেছিলাম, কিন্তু তুমি মনে হয় মিস্টেক করে গেছো, মেসেজটা জানি না। তুমি ফেসবুকে শ্রাবণী চক্রবর্তী আমার নামটা, যেরকম সর্বাণী না, কিন্তু অনেকে আমাকে সর্বাণী দিই বলে ভুল করো, আমার নাম কিন্তু সর্বাণী না, শ্রাবণী চক্রবর্তী আইডি আমার ফেসবুকে আছে, সার্চ করবে পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা,